হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বিউটি সিক্রেট বাই সামিরা। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বিউটি অফ জোসেনের রিপেয়ার সেরামের রিভিউ। সো ভিডিওটি দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। আমরা অনেক কাপড়ই আছি যারা বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ক্রিমগুলো ইউজ করে থাকি ত্বক ফর্সা করার জন্য, এবং সেগুলোকে আমরা অনেকে জেনে বুঝে ইউজ করি, অনেকে আবার আমরা না বুঝে ইনগ্রিডিয়েন্ট লিস্ট সম্পর্কে আমাদের ধারণা না থাকার কারণেই আমরা অনেকেই এ ধরনের ক্ষতিকর হোয়াইটেনিং ক্রিমগুলো আমাদের ফেসে ইউজ করে থাকি, এবং সেগুলো কিছুদিনের জন্য আমাদের স্কিনটা ফর্সা করলেও এটা আমাদের স্কিনে যখন ইউজ করা অফ করে দিব তখন আমাদের স্কিনটা আগের তুলনায় অনেক বেশি কালো হয়ে যাবে, এবং এটা শুধুমাত্র স্কিনটাকে কালো করে দিবে তাই না, আমাদের স্কিনে বিভিন্ন ধরনের সাইড এফেক্টস দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে এটা শুরুতেই সাইড এফেক্টস দেখা দেয়, আবার কারো কারো ক্ষেত্রে এটা ইউজ করা অফ করে দেওয়ার পর অনেক দিন চলে যাওয়ার পর দেন স্কিনে সাইড এফেক্টস দেখা দেয়। সো সাইড এফেক্টসের মধ্যে অনেকের স্কিনটা টোটালি পাতলা হয়ে যায়, কারণ এটা আমাদের স্কিনটাকে পাতলা করে দেন স্কিনটাকে ফর্সা করে থাকে বিভিন্ন ধরনের হোয়াইটেনিং ক্রিমগুলো, এবং আমাদের স্কিনে লালচেভাবে সমস্যা দেখা দেয়, স্কিনে গুড়ি গুড়ি বাম্পস দেখা দেয়, স্কিনে অ্যাকনি দিয়ে ভরে যায়, এবং স্কিনে অনেক বেশি স্পটস এবং পিগমেন্টেশনের সমস্যা হয়, স্কিনটা আনইভেন লাগে দেখতে। সো এরকম অনেক সমস্যাই আমাদের স্কিনে দেখা দেয় এবং স্কিন ব্যারিয়ারটা টোটালি ড্যামেজ হয়ে যায়। সো তখন আমরা যে কোনো ধরনের ভালো মানের প্রোডাক্ট, সেরাম হোক কিংবা ক্রিম হোক, যে প্রোডাক্টটা ইউজ করি না কেন সেগুলো আমাদের স্কিনে স্যুট করতে চায় না, এবং ইউজ করলে স্কিনটা অনেক বেশি জ্বলতে থাকে, যার কারণে আমরা কোনো প্রোডাক্টই ইউজ করতে পারি না। সো অনেক আপুদের স্কিনেই এরকম প্রবলেম আছে, তাই তাদের কথা বিবেচনা করে আজকে আমি এমন একটা সেরাম খুঁজে বের করেছি যেটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, এবং সেটা বিউটি অফ জোসেনের রিপেয়ার সিরাম। এই সিরামটাতে যে মেন দুইটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে সেটা জিনসেং অ্যান্ড স্নেল মিউশিন এক্সট্র্যাক্ট। জিনসেং আমাদের স্কিনের জন্য খুবই ইফেক্টিভ একটা ইনগ্রিডিয়েন্ট। এটা আমাদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট রাখতে সাহায্য করে থাকে, এটা আমাদের স্কিনের পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে, এবং আমাদের স্কিনটা সান ড্যামেজ হয়ে গেলে স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার করতে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে স্কিনটাকে প্রোটেক্ট করে থাকে। এছাড়াও এটা আমাদের স্কিনের রিঙ্কলসটাকে প্রোটেক্ট করতে এবং প্রিভেন্ট করতে অনেক ভালো কাজ করে, এবং এখানে ইউজ করা হয়েছে স্নেল মিউশিন এক্সট্র্যাক্ট, যা আমাদের স্কিনের ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করতে সাহায্য করবে এবং স্কিনের এজিং সাইন্সগুলোকে ধীরে ধীরে ফেড করতে সাহায্য করবে, এবং এটা আমাদের স্কিনটাকে অনেক বেশি টান টান স্মুথ অ্যান্ড ক্লিয়ার রাখবে। এছাড়াও এখানে ন্যাসিনামাইড সহ আরও ভালো ভালো কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো, এবং এখানে বেশ কিছু ময়শ্চারাইজিং ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে যা আমাদের স্কিনটাকে প্রপারলি হাইড্রেটস অ্যান্ড ময়শ্চারাইজ করতে পারবে। সো এই সিরামটি ইউজ করার ফলে আমাদের স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ ফিল হয়। এটা আসে একটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, এবং প্রোডাক্টের ব্যাক সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে। দ্যাটস ওয়াই খুব ইজিলি এটাকে তোমরা চেক আউট করে দেন পারচেস করতে পারবে, এবং এটার কোয়ান্টিটি 30 ml। এটা একটা ড্রপার প্যাকেজিংয়ে আসে, যে কোনো জায়গায় খুব ইজিলি ক্যারি করা যায়, এবং এই সিরামটির ফ্রেগনেন্স বলতে কোনো ফ্রেগনেন্স নেই বললেই চলে। সো যাদের ফ্রেগনেন্সের প্রবলেম আছে, স্পেশালি যাদের সেন্সিটিভ নোজেস কিংবা ফ্রেগনেন্সে অনেক বেশি প্রবলেম হয়, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো লাগবে, কারণ এটাতে ফ্রেগনেন্সের কোনো প্রবলেম নেই, এবং এই প্রোডাক্টটা খুবই লাইট ওয়েট, স্কিনের মধ্যে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। যাদের স্কিনটা অনেক বেশি ডিহাইড্রেটেড, এটা ইউজ করার সাথে সাথে স্কিনটা অনেক বেশি হাইড্রেটেড ফিল হয়, স্কিনটা ময়শ্চারাইজ লাগে এক্সট্রিমলি, এবং এটা আমাদের স্কিনটাকে সফট করতে সাহায্য করে। যাদের স্কিনটা অনেক বেশি রাফ দেখবে তাদের স্কিন টেক্সচারটাকে সফট করবে, এবং এটা আমাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, এবং আমাদের স্কিনে এটা ব্রাইটেনিং করতে অনেক ভালো কাজ করবে। তবে ব্রাইটেনিং বলতে কিন্তু এটা আমাদের স্কিনটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে। অনেকেই যদি ভেবে থাকো যে এই সিরামটি আমাদের স্কিনটাকে ধবধবে ফর্সা করবে কিনা কিংবা স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করে ফেলবে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা তেমন কোনো বেনিফিটস পাবে না, কেননা এটা তাদের জন্য না যারা স্কিন হোয়াইটেনিং করতে চাও, তাদের জন্য এই প্রোডাক্টটি না। এটা তোমাদের স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইট করবে, বাট স্কিনে কোনো প্রকার ক্ষতি করবে না। সো যারা কোনো প্রকার ক্ষতি ছাড়া ভালো মানের কোনো সেরাম ইউজ করতে চাচ্ছ, স্কিনটাকে হেলদি রাখতে চাচ্ছ, তাদের জন্য বেসিক্যালি এই সেরামটা। অ্যান্ড এই সেরামটি আমাদের স্কিন থেকে পিগমেন্টেশন দূর করতে অনেক ভালো কাজ করে থাকে, অ্যান্ড এই সেরামটি আমাদের স্কিনটাকে টান টান রাখতে সাহায্য করবে। স্কিনে যাতে পোর্সের সমস্যা আছে, পোর্সটাকে মিনিমাইজ করতেও এটা অনেক ভালো কাজ করবে।
অ্যান্ড এটা আমাদের স্কিনের রেডনেস দূর করবে, স্কিনের ড্যামেজটাকে রিপেয়ার করতে অনেক ভালো কাজ করবে। সো এই সিরামটিকে তোমরা অল স্কিন টাইপসে ইউজ করতে পারবে। তবে আমার পার্সোনালি মনে হয় যে যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই স্কিন তাদের জন্য বেসিক্যালি এটা অনেক পারফেক্টলি কাজ করবে। আদারওয়াইজ এটাকে কিন্তু অ্যাকনি প্রন স্কিন এবং সেন্সিটিভ স্কিনও ইউজ করা যাবে। তবে ইউজ করার আগে অবশ্যই তোমরা একবার প্যাচ টেস্ট করে নিবে। যদি তোমাদের স্কিন এটা স্যুট করে সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল করে সেক্ষেত্রে তোমরা ডিসকন্টিনিউ করে দিবে। তাই ইউজ করার আগে প্যাচ টেস্টটা খুবই মাস্ট। এবং এটা হচ্ছে প্যারাবেন ফ্রি, সালফেট ফ্রি, অ্যালকোহল ফ্রি, সিলিকন ফ্রি, ইউ অ্যালার্জেন ফ্রি। এই প্রোডাক্টটি আমাদের ত্বকের জন্য খুবই সেফ। তাই যারা চাচ্ছ কোনো প্রকার সাইড এফেক্টস ছাড়া ভালো মানের কোনো সেরাম ইউজ করতে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি এটাকে ট্রাই করে দেখতে পারো। অ্যান্ড এটা হচ্ছে কোরিয়ান একটা সেরাম। এখন আসি এই সেরামটিকে কীভাবে ইউজ করতে হয়। এই সেরামটিকে হচ্ছে তোমরা মর্নিং অ্যান্ড নাইট টাইম দুই টাইমে ইউজ করতে পারবে। এবং ইউজ করার আগে অবশ্যই ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিবে। দেন স্কিনটাকে প্যাট ড্রাই করার পর 2 to 3 ড্রপস নিয়ে ফুল ফেসে জেন্টলি এটাকে তোমরা ড্যাব ড্যাব মোশন অ্যাপ্লাই করবে। অ্যাবজর্ব হয়ে গেলে দেন তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করতে পারো। এখন অনেক আপুদের কোশ্চেন্স থাকবে যে আপু এই সিরামটিকে কত বছর বয়স থেকে ইউজ করা যাবে। এই সিরামটিকে তোমরা 20 এজের উপরে যারা আছো তারা সবাই এটাকে ইউজ করতে পারবে। অনেক আপুদের এখন কোশ্চেন্স থাকবে যে আপু এটার প্রাইস কত অ্যান্ড কোথায় পাবো। এই প্রোডাক্টটির প্রাইসটা হচ্ছে 1300 টাকা থেকে শুরু করে এটাকে 1700 টাকার মধ্যেই পাওয়া যায়। এটা পেজ টু পেজ ভ্যারি করে, তাই এটার এক্স্যাক্ট প্রাইসটা বলা যাচ্ছে না। এটাকে তোমরা কোরিয়ান যে কোনো শপে পেয়ে যাবে যেখানে বিউটি অফ জোসনের প্রোডাক্টগুলো সেল করা হয়। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।